নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা নদীতে চলে এসেছি। আমি আর কাকিমা নদীতে মাছ ধরবো। কাকিমা জাল ফেলবে, আমি মাছ ঘুরবো। সেকিন জালও নিয়ে এসেছি, দুটো সেকিন জাল, একটা শেখা জাল। কি মাছ পরে দেখা যাক। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। কাকিমা আর আমি এখন জাল ফেলতে লেগে যাচ্ছি। নাম করে লেগে যাও। জোয়ারের সময় হলে মানে ভালো যাচ্ছে। এই দিকটা একটু কম টাকলা মাছ পাইছে। আর কি মাছ ওটা? শালপিস মাছের বাচ্চা। শালপিস মাছ বাবা, জ্যান্ত তো। হাই নেই, খাই গেল। এই কি চিংড়িটা পালিয়ে গেল। চিংড়ি এ পাতাল চিংড়ি পড়ছি। কামড়ি দিবি ওটা। গোপাল তার লোক আর যে থাকতো না, সেধারকে যাইলে ভালোই তো। জাল দেখেনি, জাল জড়িয়ে আছি। বড় চিংড়ি আছে, শীতে তো আসতে চায়নি। কত বড় চিংড়ি মাছটা বাবা, ধুইতে গিয়ে যদি পালিয়ে যায় পুরো বেকার। বন্যার আগের বছর কি রাজা আসতল, রাজাকে তো 1 কিলো 1.5 কিলো করে শুধু মৌটি মাছকে ফিরে দিচ্ছি। ও পৌঁছে চিংড়ি মাছ দেখলি মানে এই তো জোয়ার কিন্তু মাছ দেখতে পারো মানে। এখন আমাদের এই ঠান্ডার মধ্যে জলে জাল টানা হচ্ছে, নদীর জলে। বিকেলে আসছি আমরা, এখন বাজে বিকেল 3:30 বেজে গেছে। এইটুকু দেখো, তারপরে 9টা 10টার দিকে আর কটে ওই মরেনি। তার এর পাশে আমার এই যে বড় চিংড়ি। এরকম বড় বড় চিংড়ি পড়লে, জোয়ার পড়লে পড়বে বৌমা, চিংড়ি ধারে পড়বে। চিংড়ি দিয়া তো ইয়ে চাউ করা যায়, জানো তো? কি চাউমিন? কি আমি জানি করা। ওটা চিংড়ি, ওটা কাঁকড়া পুকুরে ছাড়বো এলো। ওই তো কাঁকড়াটা, এই যেটা চিংড়ি। কাঁকড়াটা আবার দাঁড়া নেই কাঁকড়ার। নদীতে আওয়াজ দেখছে তো, কাঁ কাঁ করছে। এখন আমার চিংড়ি মাছ ফাইজারে পাবি, চিংড়ি মাছ পাবি এটা বড় বই তারা পাবি ঠিক ঠিক যাচ্ছে। বাবা মা ধরজি, তোমার কুটুম আছে।
লেপালেপি হয়ে যাচ্ছে। এই দেখো সেই যে এ মাছটা দেখাচ্ছি না, তুই কলকাতা মাছ না ফেলকি মাছ। ও আচ্ছা, ওগুলা খাই আমারে বড় বড় করে। এই দেখুন, এই যে জ্যান্ত স্কুইড, এগুলো আরো বড় বড় হয়। একটা একটা ডিম কেটে দিতে হয়। হ্যাঁ, ডিমও হয়। একটা একটা 200-300 বা 500 হয়ে যায় খুব বড় হলে। এখন দেখা যায়নি। এগুলোও খায়। এই যে খোলাটা দেখছেন, এই খোলাটা খায়। একদম নারকেলের মতো শাঁস বেরোয়। ছেড়ে দিয়ে এখন একদম ছোট, লাল লাল করছে। এই নদীতে পড়ে অনেক চিংড়ি। আচ্ছা, তিন চারটে মাছ, বেলে মাছ দেখুন। এটাই তো অনেকগুলো মাছ পেয়েছি গো। হ্যাঁ গো, 5-6টা বেলে মাছ পেয়ে গেলি। না বড় বড় দেখাইবো, তোমাকে যাই। চিংড়ি মাছ পড়ছে। হ্যাঁ হ্যাঁ গো, অনেকগুলা। হ্যাঁ দাও। আমিও তো পাইছি। এই তো কতগুলা চিংড়ি আসছে। নিয়ে যায় ওই জন্য দিয়ে জাল টেনে জেনেই পাইছো। এইখানটায় অনেকগুলা পাইছি। এইখানটায় ফেলে রাখি আর তোমাকে দৌড়াইতে হবে না। ও বৌমা, একটা চিংড়ি মাছ থাকো বৌমা। সব এই দেখো, এই একটা বেলে মাছ দেখো। এইটা কি সুতা গো কাকিমা? এটা কি সুতা? জালের ছেত্রা রে বাবা। ও আচ্ছা, আমি মনে করছি আসছে বলতে ওখান থেকে ভাঙলাচ্ছি এক জায়গায়। মাছগুলো সব এখানেই বসেছিল। সাবধানে মেরে দিবি। বাবা বৌমা সাবধান, বৌমা অনেক চিংড়ি মাছ আছে। নাকি দেখো ভাগ্যে আমাকে ভাগ্যে ছিল। সোনা রূপা বাইরে চলাইছো। হাফ মাছ ওখানটাই পেল। জাল জড়িয়েছে খাই। কি জাল? জাল জড়িয়েছে তো দুটো আসছি।
জাল ধরে তো দুটো চলে আসছে। এইখানটায় যে এত মাছ আছে আমি বুঝতে পারিনি। শুধু এইখানে আমি আর কাকিমা কতগুলো মাছ ধরেছি দেখুন। এতক্ষণ তো আমরা ধরেছিলাম আর এখন দেখুন কতগুলো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ধরতে আছি, ধরতেই আছি, আমরা ধরতেই আছি। গাঁটা পুকুর তো এই মাছ ছাড়া হয়ে আছে। এই এই আমাদের মাছগুলো এইখানে ছিল। ও আসলে এই জায়গাটা ভাঙাল পায়নি না, ওই জন্য কেউ আইসেনি বলে এইখানেই সব বসে আছে। এলাম চিংড়িগুলো দেখুন। তবে একটা কাইন মাগুর পেয়েছিলাম, দুটো পেয়েছিলাম, একটা ছোট একটা বড়। বড়টা পালিয়ে গেছে। বড় বলতে খুব বড় না, মানে আমি যে পেয়েছি তার থেকে একটু বড়। বাগদা আছে, বাগদাটা ঠিকঠাক করে রাখো। একটা বাগদা পড়েছে দেখুন। মাছগুলো পাইছি না। আর একবার এই পাশে রেখে নিয়ে আস্তে আস্তে করছি, মানে কাদার সঙ্গে মাখামাখি হয়। বড় বড় চিংড়ি। বড় বড় চিংড়ি কটা আসছে, কতগুলো বড় বড় চিংড়ি। কাঁকড়া কাঁকড়া দেখুন কাদার মধ্যে ছিল, কাকিমার পায়ে লেগেছে। এটা মাছ ঝালা। হ্যাঁ কাঁকড়াটা দিয়ে দিই। ভাঙবো না খাবে দিয়ে দেবো সব চিংড়ি মাছকে তো সব হাফ করে দিবি। ওই জায়গায় দাঁড়া আগে ভাঙো। আর যেটা আর একটা যে পাইছি সেটা দাঁড়া ভাঙা। অনেকগুলো পাইছি সে জায়গায়। আমাদের তিনজনে যা ধরছিলি তার থেকে বেশি হয়েছি। জাল লাগছে। মাছ ধরা হয়ে গেছে। কাকিমার আমি দুজনে মিলে অনেকগুলো মাছ ধরেছি, 500-রও বেশি হয়ে যাবে। কত হবে? 700-800 হয়ে যাবে। অনেকগুলো পেয়েছি দেখুন। কতগুলো মাছ শুধু দেখুন, শুধু জ্যান্ত জ্যান্ত চিংড়ি আর বেলে মাছ, কাঁকড়াও পড়েছে। তো আজকের এই মাছ ধরার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই মাছের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।